হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো টয় ভেহিকলস আছে আর এখানে সিঁড়ি আছে। তো আমরা সিঁড়ি দিয়ে টয়সগুলোকে এখানে আমরা ওই গামলার মধ্যে ফেলবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি একটা স্কুল বাস। তো এটাকে ছেড়ে দেব। ওয়াও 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 ওয়াও, নো, বাইরে পড়লো। ওয়াও ওয়াও, তো নিয়ে নেব নেক্সট টয়েস। ওয়াও, পড়ে গেল বন্ধুরা, এটাকে আবার ট্রাই করব। ওয়াও, আবারও পড়ে গেল বাইরে। তো এটাকে রেখে দিই। নেক্সট হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি এটাকে। তো এটা একটা স্নো ফ্লোর। ওয়াও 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 ওয়াও, গুড শট। এবারে নিয়ে নিচ্ছি সিএনজি অটোরিকশা। তো এইভাবে মাঝখানে দিয়ে দিলাম। তো এবার এটাকে ছেড়ে দেব। ওয়াও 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 ওয়াও, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পড়েছে। তো এবারে নিয়ে নেব নেক্সট টয়েসটা। তো নেক্সট হচ্ছে আমাদের একটা হেলিকপ্টার। ওয়াও ওয়াও ওয়াও, পড়ে গেল। ওয়াও, গুড শট। এবারে নিয়ে নিচ্ছি বন্ধুরা সিএনজি অটোরিকশা। দেখতেই পাচ্ছ কত সুন্দর সিএনজি অটোরিকশা। ওয়াও ওয়াও, এবারে বন্ধুরা নিয়ে নিচ্ছি, দেখো এটা একটা ডাম্প ট্রাক। খুব সুন্দর একটা ডাম্প ট্রাক বন্ধুরা। ওয়াও, নাইস শট। এবারে নিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা একটা স্পিড কার। ওয়াও, পড়ে গেল বাইরে। ওয়াও, নাইস শট। এবারে নিয়ে নিচ্ছি একটা বিগ সাইজের অয়েল ট্যাঙ্কার বন্ধুরা, খুব সুন্দর। ওয়াও, নাইস। এবারে বন্ধুরা নিয়ে নিচ্ছি একটা মারুতি। বুম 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 বুম। এবারে বন্ধুরা নিয়ে নিচ্ছি অ্যানাদার স্পিড কার। ওয়াও। এবারে নিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা একটা রুনা স্কুটি সাইকেল। ওয়াও, গির গয়া। এটা দেখো বন্ধুরা, এটা একটা হান্টিং জিপ। তো বুম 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 বুম। তো এটা বন্ধুরা একটা ট্রেন। ওয়াও। আর এটা বন্ধুরা একটা ক্রোকোডাইল। ক্রোকোডাইলটা যেতে চাইছে না। বুম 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 বুম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।